জানিয়ে বাঁধন ছিড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন। ক্ষণস্থায়ী পৃথিবীতে কেহই স্থায়ী নয়। দুনিয়ার টাকা পয়সা, ধন সম্পদ, পরিবার পরিজন, বন্ধু বান্ধব সবাইকে ছেড়ে একদিন পাড়ি জমাতে হবে ওপারে, যেখানে বন্ধু হবে না কেউ, হবে না শত্রুও। জীবন থাকতে ভালো মন্দ কাজের বদৌলতে নিজেকেই নিজের দায়িত্ব নিতে হবে। মৃত্যু মানুষের জীবনে অমোঘ এক নিয়তি, তাই মৃত্যুর সাথে আমাদের অহর্নিশ উঠা বসা চলাফেরা। জন্মিলেই মৃত্যু হবে জেনেও মানুষ নিজেকে কত না ঊর্ধ্বে মনে করে। মৃত্যুর এমনই এক ক্ষমতা যার উপর জারি হয়ে যায় এর ফরমান, তাকে বাঁচাতে পারে এমন শক্তি সৃষ্টিকর্তা মানুষের হাতে রাখেননি। তারপরও জীবন ও মৃত্যু নিয়ে সৃষ্টিকর্তার সাথে নিরন্তর লড়াই চলছে। তবে এটাই চিরন্তন সত্য যে জন্ম থেকে জীবন ও মৃত্যুর মধ্যে চলে এক অসম প্রতিযোগিতা। শুধু মানুষ কেন, কোনো প্রাণী তাকে কোনোদিনও অতিক্রম করতে পারেনি, কোনোদিন পারবেও না। কাউকে জীবন দান করা ও কারো জীবন কেড়ে নেয়ার একচ্ছত্র অধিকার একমাত্র ওপরওয়ালার। মাওলানা জালালউদ্দিন রুমি তার কবিতা "যখন আমার মৃত্যু আসবে, যখন আমার কফিন নিয়ে যাবে, তুমি কখনো এটা ভেবো না, আমি এই পৃথিবী থেকে হারিয়ে যাচ্ছি, চোখ থেকে অশ্রু ফেলো না, মুষড়ে যেও না গভীর অবসাদে কিংবা দুঃখে, আমি পড়ে যাচ্ছি না কোনো অন্তরহীন গভীর ভয়ঙ্কর কুয়ায়, যখন দেখবে আমার মৃতদেহ নিয়ে যাচ্ছে তুমি কেঁদো না, আমি কোথাও যাচ্ছি না, আমি কেবল পৌঁছে যাচ্ছি অনন্ত প্রেমে, আমাকে যখন কবরে শোয়াবে বিদায় বলো না, যেন কবর কেবল একটা পর্দা মাত্র, এটা পেরোলেই স্বর্গ বেহেস্ত, তুমি কেবল দেখো আমাকে কবরে নামতে, এখন দেখো আমি জেগে উঠছি, কিভাবে এটার শেষ হয় সেখানে, যখন সূর্য অস্ত চলে যায় কিংবা চাঁদ ডুবে, এটা মনে হবে এখানেই শেষ, অথচ এটা অনেকটা সূর্য ওঠার মতো, এটা বরং সুপ্রভাত। যখনই কবর ঢেকে দেয়া হবে ঠিক তখনই তোমার আত্মা মুক্ত হবে। তুমি কি কখনো দেখেছো একটা বীজ মাটিতে বপিত হয়েছে কিন্তু নতুন ভাবে জন্মায়নি? তাহলে তুমি কেন সন্দেহ করো মানুষ নামের একটা বীজ জাগবে না? তুমি কি কখনো দেখেছো একটা বালতি কুয়ায় নামানো হয়েছে অথচ এটা খালি ফিরে এসেছে? তাহলে তুমি কেন আহাজারি করো একটা আত্মার জন্য যখন এটা কুয়া থেকে উঠে আসে ইউনুসের মতো? হ্যাঁ বন্ধুরা, এভাবেই মৃত্যু আমাদের সবার জীবনে আসবে, এটাকে আমাদের বরণ করে নিতেই হবে। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, কি আদর স্নেহ ভালোবাসায় জড়ানো মায়ার বাঁধন, জানিয়ে বাঁধন ছিড়ে গেলে কভু আসবে আমার মরণ। আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। বুকে ধরে যত ফুল ফোটালাম, সে ফুলের কাঁটা ছাড়া কি পেলাম, ভাগ্যের পরিহাসেরই নাম। কেন নিয়তির কাছে বারে বারে
হেরে যায় মানুষ এমন, আমার মতো এত সুখী নয় তো কারো জীবন, নয় তো কারো জীবন। চারদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। চারিদিকে নিরাশার বালুচর, কি আশায় বেঁধেছি এ খেলা ঘর, স্বপ্ন ভেঙে দিতে এলো ঝড়। কেন মমতার টানে কেঁদে মোরে।